বলো। দ্য বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। উইল ইউ ফ্লাই অ্যাওয়ে, তুমি কি দূরে উড়ে যাবে? ওয়ান এ ওয়ার্ম সানি ডে, এক মনোরম রৌদ্র উজ্জ্বল দিনে। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। আই উইল ব্রেক ইউর বার্ডস, আমি তোমার খাঁচা ভেঙে দেব। অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার্স, তারপর আমরা তারাদের কাছে উড়ে যাব। আর একবার বলো। দ্য বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। উইল ইউ ফ্লাই অ্যাওয়ে, তুমি কি দূরে উড়ে যাবে? ওয়ান এ ওয়ার্ম সানি ডে, এক মনোরম রৌদ্র উজ্জ্বল দিনে। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। বার্ড ইন দ্য কেজ, খাঁচার পাখি। আই উইল ব্রেক ইউর বার্ডস, আমি তোমার খাঁচা ভেঙে দেব। অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার্স, তারপর আমরা তারাদের কাছে উড়ে যাব। দেখো, ইন দ্য কেজ মানে খাঁচার মধ্যে। ইন দ্য কেজ মানে খাঁচার মধ্যে। আর বার্ড মানে কি? পাখি। ফ্লাই মানে কি? সানি ডে মানে রৌদ্র উজ্জ্বল দিন। সানি ডে মানে রৌদ্র উজ্জ্বল দিন। ওয়ার্ম শব্দের অর্থ হলো মনোরম। কি বলবি? ওয়ার্ম মানে হলো মনোরম। আর বার্ডস মানে হলো খাঁচা। এটা সুন্দরভাবে পড়ে আসবে পরের দিনে।